হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ওয়ান্স সেকেন্ড। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার ব্লগটা আমি শুরু করছি আমার মেয়ের স্কুলে দেওয়া একটা ক্রাফট ওয়ার্ক আইসক্রিম মেকিং দিয়ে। অন্যান্য সমস্ত কিছু কাজ করতে পারলেও ক্রাফট ওয়ার্কগুলো বাচ্চারা ঠিকঠাক মতো করতে পারে না, এগুলোতে প্যারেন্টসের সাহায্য নিতেই হয়। আমাদের সময় আমরা এইসব ক্রাফট ওয়ার্ক কিছু করিনি, শুধু ড্রয়িং, কিছু এক্সারসাইজ করতাম, ইয়োগা করতাম, আর এমনি যেগুলো পড়াশোনা সেগুলোর কাজ। কিন্তু এখনকার স্কুলগুলো অনেক অ্যাডভান্স হয়েছে, অনেক বাইরেকার দেশের অনেক মানে রুলস ফলো করে অনেক কিছু শেখাচ্ছে, আর এগুলোতে বাচ্চা ব্রেন ডেভেলপমেন্টও খুব ভালো হচ্ছে। তাই ক্রাফট ওয়ার্কগুলো করাচ্ছে আমার খুব ভালো লাগে, আর আমি খুব এনজয় করি এগুলো আমার মেয়ের সঙ্গে করতে। এই ক্রাফট ওয়ার্কগুলোর জন্য বাচ্চাদের অনেক কগনিটিভ স্কিল ডেভেলপ করে। তাছাড়া আপনি ওদেরকে ব্লকস খেলতে দিলেও ওদের কগনিটিভ স্কিল ডেভেলপ করে অনেক। তাই বাচ্চাদেরকে শুধু পুতুল আর গাড়ি না দিয়ে বিভিন্ন রকমের পাজল গেম, ব্লকস এসবগুলো কিনে দিলে, কিংবা এই ক্রাফট ওয়ার্ক করালে, কিংবা বিভিন্ন রকমের মেসি পেন্টিং করালেও অনেকটা কগনিটিভ স্কিল বাচ্চাদের মধ্যে ডেভেলপড হয়, যেগুলো পরে গিয়ে ওদের শুধুমাত্র বইয়ের পুঁথিগত বিদ্যার মধ্যে বাধা না থেকে নিজের একটা মানে চিন্তা ভাবনা করার ক্ষমতা বাড়ে এগুলোতে। আইসক্রিম বানানোর পর সেটাকে ডেকোরেট করতে বলা হয়েছে। তো আমার মেয়ে ডেকোরেট করার জন্য বিভিন্ন রকমের বিডস বেছে নিয়েছে, বড় ছোট। ওকে বলা হলো যে 2-1টা মানে দিয়ে ডেকোরেট করো, কিন্তু ও এগুলো সব চুজ করেছে নিজে, যে না আমি এগুলো সব দিয়ে ডেকোরেট করো। তো বাচ্চাদেরকে নিচে থেকেও করতে দেওয়া উচিত, ওদেরকেও প্রায়োরিটি দেওয়া উচিত। শুধু মানে বাহবা নেওয়ার জন্য যে আমরা নিজের প্যারেন্টসরা যে সব কিছু ওদের উপর চাপিয়ে দেবো, সেটা না করাটাই বেটার, কারণ ওদের মনের ইচ্ছাটা তাতে মারা যায়। তাই মানে আমার মেয়ে যা ইচ্ছা করে আমি করতে দিই। আমি ক্লাস করার মধ্যেই ওকে ক্রাফট ওয়ার্কগুলো করিয়ে দিই, তারপর আমি আমার কাজে যাই। তো ওর এখন ক্লাস চলছেই, ওর টার্ন চলে গিয়েছে, তাই আমি ক্রাফট ওয়ার্ক ওকে করিয়ে দিয়ে আমি রান্না বান্না শুরু করবো আমার। আজকে আমি রান্না করব ব্রাহ্মির শাক, খোকা ইলিশ আর ঝিঙে আলু। ব্রাহ্মির শাক ব্রেনের জন্য খুব উপকারী। এটা এংজাইটি অ্যান্ড স্ট্রেসও কমাতে সাহায্য করে, ব্লাড প্রেশার লেভেল লো রাখতে সাহায্য করে, আর এর মধ্যে অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজও আছে, তাই এটা খুব উপকারী। এটা যদি খেতে পারা যায়, রান্না করে হোক কিংবা জুস করে হোক, সব ক্ষেত্রেই মানে খুব উপকার দেয়। আমি এটাকে একদম সিম্পলভাবে রান্না করছি। আমি শাকগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে আমি কড়াইতে ঘি দিয়ে তার উপরে শাকগুলোকে ছেড়ে দেব। এরপরে অল্প একটু লবণ দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়ে নামিয়ে নেব। ব্যাস, খুবই সহজ রেসিপি, আর উপকারে অনেক বেশি। আমি খোকা ইলিশটা বেগুন দিয়ে রান্না করব, তাই বেগুনগুলোকে আমি কেটে নিয়ে হালকা করে আমি ভেজে নিচ্ছি।
আমি আজকে আপনাদের একটা পাস্তা ডেজার্ট করে দেখাবো। তো এটা আমার খুব ফেভারিট। তো আমি এখানে আমুল ফ্রেশ ক্রিম ইউজ করেছি। এটা আমি পুরো প্যাকেটটা ইউজ করব। আর ইউজ করেছি মায়োনিজ। এখানে আমি অ্যাপেল আর ব্যানানা নিয়েছি। অ্যাপেল নিয়েছি একটা, ব্যানানা আপনারা দুটোও নিতে পারেন। আমার কাছে একটা ব্যানানা ছিল, তো একটা ব্যানানা ইউজ করেছি। আর নিয়েছি ক্যাবেজ, বাঁধাকপি শ্রেডেড করে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে। আর বয়েল করা পাস্তা। আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, মানে ব্ল্যাক পেপার পাউডার। এই ডেজার্টটা তৈরি করতে আমার মেয়ে আমাকে হেল্প করেছে। আমি এখানে আমুল ফ্রেশ ক্রিমটা পুরোপুরি নিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমি অ্যাড করব সুগার, কারণ আমুল ফ্রেশ ক্রিম একদমই বেস্বাদি হয়ে থাকে। তো আমি যেহেতু এটা ডেজার্ট তৈরি করছি, মিষ্টি একটা ডেজার্ট, তাই আমি এতে পরিমাণ মতো সুগার অ্যাড করব। তো আমি আমুল ফ্রেশ ক্রিমটাকে আমি এখানে অল্প অল্প করে সুগার অ্যাড করব আর মিক্স করে নেব ক্রিমটার সঙ্গে ভালো করে। আমি সুগার অ্যাড করার পর এর সঙ্গে ব্ল্যাক পেপার পাউডার অ্যাড করে নিচ্ছি। সুগারটা ডিসলভ হয়ে গেলে আমি এর সঙ্গে মেয়োনিজ অ্যাড করে নিব, প্রায় 1 টেবিল স্পুন মতো। আপনারা যদি চান বাঁধাকপিটা নাও ইউজ করতে পারেন। আমাকে বেশ ক্রাঞ্চিনেসটা ভালো লাগে বাঁধাকপির এই ডেজার্টের সঙ্গে, তাই আমি এখানে অ্যাড করে। ডেজার্টের বৈশিষ্ট্য হচ্ছে একটা, যে বাঁধাকপিটা ইউজ করা। কারণ হ্যাঁ, আপনাদের মনে হতে পারে যে কাঁচা বাঁধাকপি খাওয়া এরকম, তো বাইরের দেশে অনেকেই স্যালাড করে খায় কাঁচা বাঁধাকপি এসব। তো আমি ওই জন্য ইউজ করেছি। তো ওর ক্রাঞ্চিনেসের জন্য যখন মুখে পড়ে তখন ভালো লাগে খেতে। আর এটা একদম খুবই পাতলাভাবে শ্রেড করতে হবে, যাতে মুখে পড়লেও যাতে খারাপ না লাগে। আমার সুগার ডিসলভ হয়ে গেছে, তাই একে একে আমি সব ফ্রুটসগুলো এতে মিক্স করে নেব, সঙ্গে ক্যাবেজটাও মিক্স করে নেব। আর তারপর আমি পাস্তাটা এর সঙ্গে মিক্স করব। আর আমি পাস্তাটা আগে থেকে বয়েল করে রেখে দিয়েছি, অল্প একটু লবণ, পরিমাণ মতো লবণ আর একটু অয়েল দিয়ে। পাস্তাটা আগে থেকে অবশ্যই লবণ দিয়ে বয়েল করে নেবেন, নাহলে খেতে টেস্ট লাগবে না। আমি সব কিছু অ্যাড করার পর খুব ভালোভাবে আমি মিক্স করে নেব এটাকে। আর হ্যাঁ, এই ডেজার্টটা বানানোর জন্য এই ম্যাকারনি পাস্তা ইউজ করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না খুব একটা। তাই আমি ম্যাকারনি পাস্তা ইউজ করছি ডেজার্টটা বানানোর জন্য। আর এই ডেজার্টটা আমার এতটাই ফেভারিট যে এই বাউলটা যদি আমাকে পুরোটা দিয়ে দেওয়া হয়, তো আমি 1 নিমিষে সব শেষ করে দেবো। সত্যি এটা খুব টেস্ট হয়। প্লিজ আপনারা বাড়িতে এটা একবার ট্রাই করে দেখবেন। আমি আমার মেয়েকে দিয়ে নিচ্ছি এখানে, ওরও পাস্তা খুব পছন্দ। আজকে আমার ব্লগটা এই ডেজার্ট দিয়েই আমি শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। প্রতিদিন আপনারা নিজের প্রিয়জনের সঙ্গে ছোট্ট ছোট্ট খুশির মুহূর্তগুলো খুব ভালোভাবে এনজয় করুন। ভালো থাকবেন সবাই।